ঈদুল ফিতরে মুক্তি পেতে যাওয়া নুলুক সিনেমার প্রথম গান সিঁদুর পাটি নিয়ে হাজির হয়েছেন শাকিব খান ও ইয়ামিন হক ববি জুটি। বৃহস্পতিবার ইউটিউব চ্যানেল ববি স্টার ফিল্মসে মুক্তি পেল গ্রামীণ আবহে নির্মিত এই গানটি। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীত গায়ক আসিফ আকবর। শীতলপাটির পাতা হাসে হাসে মাটির হাড়ি, আমন খানের মরাই হাসে হাসে তাঁতের শাড়ি, এমন কথাই গ্রাম বাংলার ঐতিহ্যকে উপজীব্য করা হয়েছে গানটিতে। গানটি লিখেছেন ফেরারি ফরহাদ আর সুর ও সঙ্গীতায়োজন করেছেন আহমেদ হুমায়ুন। পুরো গানে বাংলা নবান্নের ইমেজ তৈরি করা হয়েছে। গানে বাঙালির নবান্নের উৎসবের আলোকে ঢোল তবলা নিয়ে হাজির হতে দেখা গেছে সুপারস্টার শাকিব খানকে। এই ধরনের পরিবেশনায় এর আগে দেখা যায়নি মিস্টার কিং খানকে। শাকিব খান ও ববি ছাড়াও নুলুক সিনেমায় আরও অভিনয় করেছেন তারিকা নাম খান, নিমা রহমান, শহীদুল ইসলাম সাচ্চু, কলকাতা রজতাভ দত্ত প্রমুখ। তো প্রিয় ভিউয়ার, নুলুক ছবির প্রথম গানটি আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে ফেলুন আপনার মূল্যবান মতামত নিচের কমেন্টে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।